মিরপুরে নিউজিল্যান্ডের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন শরীফুল, কিন্তু শেষ রক্ষা হলো না। ৩৩ রানে ৪ উইকেট হারিয়েও খাদের কিনারা থেকে অবিশ্বাস্যভাবে জয় ছিনিয়ে নিল সফরকারীরা। বৃষ্টির লুকোচুরি আর ডিআরএস নাটকের দিনে বাংলাদেশ হারালো হাতের মুঠোয় থাকা সিরিজ। ওয়ানডে জয়ের উৎসবের পর টি-20 সিরিজ কিউইদের সাথে ভাগ করে নিতে হলো টাইগারদের। ৬ উইকেট ও ২০ বল হাতে রেখেই জয় নিশ্চিত হয় সফরকারীদের। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শরীফুলের দুর্দান্ত স্পেলে দিশেহারা হয়ে পড়েছিল কিউই ব্যাটাররা। মাত্র ৭ বলের এক বিধ্বংসী স্পেলে ৩ উইকেট তুলে নিয়ে কিউইদের মেরুদণ্ড ভেঙে দেন শরীফুল। দলীয় ৩৩ রানেই অধিনায়ক নিক কেলিকে বোল্ড করে মিরপুরে জয়ের উৎসবে মাতান মেহেদী হাসান। মনে হচ্ছিল পরাজয় কেবল সময়ের ব্যাপার নিউজিল্যান্ডের জন্য। কিন্তু খাদের কিনারা থেকে নিউজিল্যান্ডকে টেনে তোলেন ডিন ফক্সক্রফট ও বেবন জ্যাকবস। ডিআরএস প্রযুক্তির সেই মুহূর্তে কাজ না করায় একবার নিশ্চিত আউটের হাত থেকে বেঁচে যান ফক্সক্রফট। সেই সুযোগ কাজে লাগিয়েই শুরুর সেই মরণ কামড় সামলে নেন কিউই ব্যাটাররা। দুই ব্যাটারের সাবলীল ব্যাটিংয়ে সহজেই জিতে যায় সফরকারীরা। শরীফুলের অবিশ্বাস্য বোলিংয়েও শেষ পর্যন্ত ম্লান হয়ে গেল টাইগারদের হারের বিষাদে। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে সাইফ হাসানের ব্যাটে শুরুটা আশাব্যঞ্জক হলেও দ্রুত খেই হারিয়ে ফেলে বাংলাদেশ। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসানকে হারিয়ে দল যখন চাপে, ঠিক তখনই মুষলধারে বৃষ্টি শুরু হয় মিরপুরে। প্রায় ১.৫ ঘন্টা খেলা বন্ধ থাকার পর ম্যাচ নেমে আসে ১৫ ওভারে। কিন্তু সেই বিরতি যেন কাল হয়ে দাঁড়ালো স্বাগতিকদের জন্য। বৃষ্টির পর খেলা শুরু হতেই যেন ধ্বংসস্তূপে পরিণত হয় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। তাওহিদ হৃদয় সর্বোচ্চ ৩৩ ও লিটন দাস ২৬ করে লড়াইয়ের আভাস দিলেও জশ ক্লার্কসনের তোপে সব লন্ডভন্ড হয়ে যায়। একই ওভারে হৃদয় ও সাইফুদ্দিনকে ফিরিয়ে নিউজিল্যান্ডকে একচ্ছত্র আধিপত্য এনে দেন ক্লার্কসন। এমনকি ক্রিজে থিত হওয়ার আগেই সৌদির বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে ক্যাচ দিয়ে ফেরেন শামীম পাটোয়ারিও। মাত্র ২৪ রানে ৬ উইকেট হারিয়ে ১০২ রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। হৃদয় ও লিটন ছাড়া আর কোনো ব্যাটার ২ অঙ্কের ঘরে পৌঁছাতে পারেনি। অনেক সময় নিশ্চিত জয়ও হাতছাড়া হয়। আজকে মিরপুর যেন তারই সাক্ষী। তবে শরীফুলের ওই ৭ বলের স্পেল ক্রিকেট ভক্তদের হৃদয়ে গেঁথে থাকবে বহুদিন। আরমান হাসান, কালবেলা।